কি সমস্যা তোমার? এত ঝগড়া করতেছিল কি আমার সাথে? হ্যাঁ, ট্যা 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 ক্যা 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 কেন? কি সমস্যা বলো? এখন কথা বলো না কেন? এখন চিল্লাও না কেন? হ্যাঁ, এই বাবা কোথায় উঠে? তোমার কি মানে উড়ার ধান্দা নাকি? হুম, মিঠু, তুমি যদি ছুটে পড়ে চলে যাও, তুমি জানো আমারে এসে কি করবে? অফিস থেকে তোমার বন্ধু এসে আমার কি করবে জানো? এদিকে এসো, এদিকে এসো, পড়ে যাবো, পড়ে যাবো, পড়ে যাবো, পড়ে যাবো। আসো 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 আসো, আসো তো, এদিকে আসো তো। দেখ ব্যথা পায়, দেখ। কোথায় গেছো তুমি? ভিতরে আসো। কীভাবে পেঁচায়? তোমার বাইরে আনাটাই বলিছে। হ্যাঁ, আবার যে পেঁচ লাগাই ফেলাইছো। আমার হাতে থাকো। ঘুরতে চাইছিলা, ঘুরতে নিয়ে আসছি। আমার হাতে থাকবা, যাবা না কোথাও। এই যে এখন চিল্লাও, চিল্লাও। ভাত খাইতে দিছি দেখে কি চিল্লা চিল্লি? কি তোমার সারাক্ষণ খালি বাদাম দিব? বাদাম খাবা তুমি? হ্যাঁ, তুমি শুধু বাদাম খাবা? খাবা খাবা খাবা? মিঠু খাবা খাবা? অবাক তোমার ডিস্টার্ব করে? অবাক, অবাক পচা। মিঠু, হ্যাঁ মিঠু, মোবাইল কামড় দিতে আসে। কি হয়েছে তোমার এত রাগ কেন? হুম, কিসের এত রাগ বলো? এই যে আবার তার খালি বাবা ভাই। হ্যাঁ, এই মিঠু খাবা খাবা? বলো, এই তুমি খাবা? খাবা খাবা খাবা? এই যে মিঠু খাবা? খাবা? হ্যাঁ, খাবা খাবা? বলো, খাবা খাবা খাবা? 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 হ্যাঁ, বেবি ফুড খাবা? হুম, খাবা? কাকে খোঁজো? হুম, তুমি কাকে খোঁজো? মিঠু, টি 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 টি। আয় মিঠু, মিঠু, মিঠু। ওই যে অবাক এসছে, অবাক এসছে, অবাক, অবাক এসছে, অবাক। ইরে বাবা, ইরে বাবা, ইরে বাবা, ইরে বাবা, ইরে বাবা, ইরে বাবা। খালি তার উড়ার ধান্দা, ঘাড়ে আসার ধান্দা। হুম, হুম, কি কি হয়েছে? এতক্ষণ চিল্লাচিল্লি করতেছিলা, তোমার জন্য তো কোনো কাজ করতে পারি না। একটু ভাত খাইতে দিছি, তার জন্য এরকম করে কেউ? হ্যাঁ, এরকম করে কেউ? হ্যাঁ, এই যে কি এগুলা, এগুলা কি? হ্যাঁ, হুম, এইটা তো ভালো খাইতে পারো তুমি। হ্যাঁ, আজকে একটু ভাত দিয়ে দেখছিলাম, বাবা কি চিল্লা চিল্লি। হুম, খাবার নষ্ট করে শুধু। অর্ধেক খাবে আর সব এই যে খায়ও না, সব ফলায়। খাও, খাও। দুষ্টু মিঠু। হুম, খাও। খালি ফেলানোর ধান্দা তোমার না? খালি খাবার নষ্ট করো, ব্যাড বাচ্চা হইছো। কি ভিডিও করি আবার দেখে? রে এটা বাদাম, ওটা আমার হাত, এটা আমার হাত আঙ্গুল। বাদাম খাও।